A very good afternoon all of my family friends. আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সবুজের সাথে আছেন। একটা জরুরি আপডেট দেওয়ার জন্য ভিডিওটি করছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলে বিশেষত নতুন বাগানীদের জন্য ভিডিও করা হয়, যাতে আমি যে ভুলগুলো করে যে সমস্যার মুখোমুখি হয়েছি, কোনো নতুন বাগানি যেন এই ভুলগুলো না করেন এবং তাকে যেন কোনো সমস্যার মুখোমুখি হতে না হয়। তবে হ্যাঁ, ভুল না করলে শেখা যায় না। ভুল করেছি বলেই হয়তো সামান্য কিছু শিখতেও পেরেছি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করি এবং আগামী দিনেও তাই শেয়ার করব। আমাদের এই চ্যানেলে মূলত ভিডিও দেওয়া হবে বর্তমান পরিস্থিতির ওপর, বর্তমান ওয়েদারের সাথে গোলাপ গাছের কী ধরনের যত্ন আমি করছি বা আমাদের ছাদে করা হয়, সেই সব আপডেট সকলের সাথে শেয়ার করে নেওয়ার চেষ্টা করব। আমি যখন প্রথম গাছ করেছি, মাটির মিডিয়া দিয়ে খুব কমই ভিডিও পেয়েছি এবং অনেক খুঁটিনাটি ব্যাপার যেগুলো আমি বুঝতে পারিনি, জানতে পারিনি। বেশিরভাগ গাছই সব ম্যাচুয়ার গাছের ওপর ভিডিও করা, সিঙ্গারের ওপর ভিডিও করা, কিন্তু মাটিতে কেউ যদি করতে চায় সে কী করবে, সেই সমস্ত প্রপার ভিডিও আমি পাইনি। তো আমি চেষ্টা করব আমার এই চ্যানেলে সেই সব প্রপার ভিডিও দেওয়ার জন্য। সামনেই তো একটা দুর্যোগ আসছে, আমরা সবাই জানি। এখন নিউজ চ্যানেল খুললে তো এই দুর্যোগেরই খবর হচ্ছে। তো সেই কারণে আমরা কিন্তু একটু সতর্ক থাকব। কি করব সেগুলো আলোচনা করব। তার আগে দেখাই, আগে একদিন ভিডিও করেছিলাম এই গাছটি, এমনভাবে ডাইব্যাক হয়েছিল, কালো স্পট এসেছিল যে কি বলবো, গাছটা প্রচুর ক্ষতি হয়েছে। এমনকি এই যে লক্ষ্মী পুজো গেল, এই লক্ষ্মী পুজোতে দেখুন কি অবস্থা হয়েছে, কি সুন্দর পাতা টাতা, কচি পাতা ছেড়ে সুন্দর গ্রোথ নিচ্ছিল, এই দেখুন কেমন স্পট চলে এসছে। তো সব গোলাপ গাছ তো সমান হয় না। আমরা মানুষদের যেমন এক একজনের এক এক রকম পছন্দ, এক এক রকম রুচি, তো গাছেদেরও মনে হয় সেরকমই কিছু একটা। এক একটা গাছের কন্ডিশন এক এক রকম। এই গাছটি একটু বেশি সেনসিটিভ, এ কোনো কিছুই বেশি সহ্য করতে পারে না। না বৃষ্টি বেশি সহ্য করতে পারে, না জল বেশি সহ্য করতে পারে, না গরম বেশি সহ্য করতে পারে। জানুয়ারি মাস আসলে এই গাছটির বয়স পুরো 1 বছর হবে আমাদের ছাদে। তো নতুন শ্যুট বেরিয়েছিল, কিন্তু বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। আবার এই যে বেরোচ্ছে, এই গাছটা নিয়ে না খুব চিন্তায় আছি, কী হবে কি জানি। তো যে কথা বলার জন্য আজকে ভিডিও, তো এই যে সামনে দুর্যোগ আসছে, এই দুর্যোগ কাটাতে আমরা তো আর কাটাতে পারবো না, আমাদের সেই ক্ষমতা নেই যে দুর্যোগকে আমরা কাটিয়ে দেবো। দুর্যোগ তো দুর্যোগের মতনই আসবে, কিন্তু গাছেদের তো রক্ষা আমরা করতেই পারি, তাই না? গাছেদের রক্ষা আমাদের আর করতেও হবে। তো কিভাবে করব আমরা গাছেদের রক্ষা? আমি গতকাল একটি ফাঙ্গিসাইড দিয়েছি, অ্যামিস্টার টপ স্প্রে করে রেখেছি। আমরা সবাই জানি অ্যামিস্টার টপ খুব ভালো একটি ফাঙ্গিসাইড স্প্রে করে রেখেছি। আর যেটা করব, যখনই টুপটাপ বৃষ্টি আরম্ভ হবে, যদি দিনের বেলায় আরম্ভ হয়, মোটামুটি গাছটা স্নান হয়ে যাবে এরকম পর্যায়ের পর টবগুলো আমরা শুয়ে দেবো, অথবা বৃষ্টির শুরুর মুখেও শুয়ে দিতে পারি। বৃষ্টির শুরুতে যদি আমরা টবগুলো শুয়ে রাখি, তাহলে কিন্তু গাছেদের ক্ষতি কম হবে। কোথায় এখন প্রুনিং করব, কত সুন্দর, হ্যাঁ তা না, এখন কত সুন্দর প্রুনিং হবে, ছোটো ছোটো ডাল বেরোবে, ফুল নেব সামনে, সেই সব করব। তা না, এখন এই সমস্ত হঠাৎ করে ঝড় বৃষ্টির আগমনে গাছপালা সব শেষ হতে বসেছে। এই গাছটাতে বেশ কয়েকটা কুড়ি এসছে, এর ফুলটাও দারুণ সুন্দর হয়। এই গাছটার অনেকগুলো ফুল আমি কেটে দিয়েছিলাম, মানে কুড়ি অবস্থায় কেটে দিয়েছিলাম, যাতে গ্রোথ হয় গাছটার। হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে লাগিয়েছিলাম। আর এই গাছটায় দেখুন কুড়িগুলো মানে সদ্য আসছে, 2-1 দিনের মধ্যেই ফুটবে, বৃষ্টিতে সব নষ্ট হয়ে যাবে। তবে আমি ঠিক করেছি এই ফুলগুলো কেটে ঘরে রাখবো, কারণ কাটতে তো আমাকে হবেই। তাই ফুলগুলো কেটে যদি ঘরে রাখি, অন্তত 2 দিনের জন্য হলেও ফুলগুলো ঘরের শোভা বৃদ্ধি করবে। এটা সামার স্নো
দু চারটে কুড়ি আসছে, ফুল ফুটছে। এই অবস্থা গাছটির। এটা সহজ ধারা, এর ফুলগুলো বেশ বড় বড় হয়, তবে খুব বেশি দিন না টেকে না। এটাকে আমি সহজধারা নামেই চিনি, তবে এখানে অনেকের ভিডিওতে দেখেছি এটাকে ক্যালকাটা 300 বলে। অরিজিনাল নাম কোনটা জানি না, তবে এই ফুলটার হালকা স্মেল আছে, কিন্তু বেশি দিন না টেকে না, ঝরে যায়। দেখতে খুব সুন্দর, শীতকালে আরও বড় হয়। এটা ওই এটাও খুব সুন্দর একটা গাছ। এটার ফুলটাতে আমি শর্ট বানিয়ে ছেড়েছিলাম একবার। এখন এইগুলো এই যে কচি শুট বেরোচ্ছে আস্তে আস্তে। এই দেখুন নতুন কচি ডাল হয়েছে, তার মাথায় একটা করে কুড়ি এসছে, তো গ্রোথ নিচ্ছে সুন্দর। তবে কিছু তো প্রুনিং করতেই লাগবে এই গাছটির, হালকা কাটাই ছাটাই করে দেবো। তবে যেটা বলছিলাম যে এই দুর্যোগ আসার আগে আমরা গাছগুলোকে একটু শুইয়ে ইটের ঠেকনা দিয়ে দেবো, কিন্তু একটা ঠেকনা না দিলে যদি অতিরিক্ত জোরে হাওয়া দেয় তাহলে কিন্তু গড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে একটা ইটের ঠেকনা দিয়ে দেবো। আজকের ভিডিও এইটুকুনি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই সবুজের সাথে থাকবেন, এতে মন মানসিকতা ভীষণ ভালো থাকে। দেখা হবে অন্য ভিডিওতে।